তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ভার্জিনিয়া, কলোরাডো, ক্যারোলাইনা সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্য। এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন কমপক্ষে 5 জন। সোমবারের ভয়াবহ তুষারঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়া এলাকাগুলোতে এখনও অন্ধকারে অন্তত 50 লাখ বাসিন্দা। 5 থেকে 10 ইঞ্চি পুরো তুষারের স্তরে ঢাকা পড়ে আছে ঘরবাড়ি, রাস্তাঘাট। তৈরি হয়েছে তীব্র যানজট। বাস ট্রেনে 24 ঘন্টার বেশি সময় পর্যন্ত আটকা রয়েছেন যাত্রীরা। বাতিল হয়েছে বহু ফ্লাইট। অনেক গাছপালা পড়ে গেছে। এখনও বন্ধ রাজধানী ওয়াশিংটনের সব শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস। দমকা বাতাসের প্রভাবে আবারও তুষারপাতের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তুষার গলে বন্যার আশঙ্কাও জানিয়েছেন তারা।